হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এসএম বাংলা 01 চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আপনারা যারা আপনার স্মার্টফোনে সাউন্ড খুব কম থাকার কারণে ভিডিও বা অডিও বা ফোনে কথা বলার সময় সাউন্ড খুব কম হওয়ার কারণে খুব অসুবিধা ফিল করেন, তাদের জন্য নিয়ে এসেছি আমি একটি ছোট্ট টিপস। চলুন মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে প্রথমে গুগল প্লে স্টোরে ঢুকবেন। গুগল প্লে স্টোরে ঢোকার পরে সার্চ বটমে লিখবেন VOLUME। এই যে নিচে চলে এসছে ভলিউম বুস্টার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করবে, এই অ্যাপটা আমার ডাউনলোড অলরেডি করা আছে, আমি আর ডাউনলোড করছি না, আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি ডাইরেক্ট ওপেনে মারছি। ওপেনে ক্লিক করার পরে নিচে দেখেন, সব নিচের দিকে 0% করা আছে। এটাকে অন্তত 40 কিংবা 50% করে নেবেন। এটা পুরোপুরি 100% করবেন না, কারণ 100% করতে গেলে ফোনের একটু সমস্যা হতে পারে, স্পিকারের প্রবলেম হতে পারে, স্পিকার বাস্ট করতে পারে কিংবা স্পিকার ড্যামেজ হয়ে যেতে পারে। আচ্ছা, এরপরে আপনার ফোনের যে বর্তমান সাউন্ডটা ছিল এটা বাড়িয়ে দেওয়ার পরে দেখবেন অন্তত 40% সাউন্ড বেড়ে যাবে। আপনাকে পরীক্ষা করার জন্য আমি একটা অডিও গান কিংবা ভিডিও গান আমি চালিয়ে দেখাচ্ছি, শুনুন গানটা। আমাকে সাউন্ড কমিয়ে নিতে হলো, কিছু করার নেই, বিশাল সাউন্ড এখানে। পুরো 100% সাউন্ড দিলে আমার মোবাইলের ভলিউম হয়তো এই সাউন্ড স্পিকার হয়তো আমার নষ্ট হয়ে যেতে পারে। ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও করছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।